জয়নিতাই, আজকে আমি মালপোয়া ভাজবো। চলো দেখে নিচ্ছি কি কি দেবো। এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, চিনি এক বাটি দিয়ে দিচ্ছি, চিনি আর সুজিটা গুলে নিচ্ছি, দুধটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এক বাটি সুজি দিয়েছি, 2 বাটি ময়দা দেব, দিয়ে দিচ্ছি ময়দা। আধ ঘন্টা ঢেকে রাখবো। মৌরি দিয়ে দিচ্ছি, এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প দুধ দিচ্ছি, দিয়ে একটু ভালো করে গুলে নেব। মালপার গোলাটা ঠিক এইভাবে গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি ভেজে নেব। কড়াইতে সাদা তেল দেওয়া আছে, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাস কমিয়ে দেব, দিয়ে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াটা দেখো সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দেব। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। জয়নিতাই, মালপোয়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। সব এইভাবে ভেজে নিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানিও।